সকালবেলা আমরা বেরিয়ে পড়েছি, সকাল নয় এখন প্রায় 8টা বাজে। কোথায় আছি সেটা তোমরা একটু সময়ের মধ্যেই জানতে পারবে। আমরা গাড়িতে উঠে গেছি, আমার সাথে কে কে আছে একবার দেখিয়ে দিই। পেছনে রয়েছে এদিকে মন্টি, এদিকে রয়েছে আমাদের বড় মডেল যে এখন একটু পোজ মারছে, আর এদিকে রয়েছে আমাদের সাধন মামা যিনি এখন গাড়ি চালিয়ে নিয়ে যাচ্ছে আমাদের। আমরা যাব আজকে গালিফ স্ট্রিট, সেখান থেকে একটা পাখির খাঁচা কেনার ইচ্ছা, আর পাখি কিনবো কিনা জানি না, সব ইনি জানেন। আর কিছু অ্যাঞ্জেল কেনার ইচ্ছা আছে, দেখা যাক কি হয়। তো নমস্কার, আমি প্রিয় মরফে ব্লগার বাবু, সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। চলে এসেছি আমরা গালিফ স্ট্রিটের কাছে। পেছনে আমাদের গাড়িটাকে রেখেছি, এদিকে হচ্ছে তোমার শ্যামবাজার 5 মাথার মোড়, সামনে দিয়ে এদিকে হচ্ছে তোমার মার্কেটটা পুরো শুরু হচ্ছে। মন্টি প্রথমবার মার্কেটে এসেছিস তো কেমন লাগছে? এত ভিড়, আরও ভেতরে আরও মার্কেট আছে। এক্সাইটেড? হ্যাঁ এক্সাইটেড। 5,500 টাকা জোড়া বলছে। কি নাম? হনিউড। এই রাস্তায় প্রচন্ড ভিড়। আমরা এখন যেখানে এসেছি সেখানে সব খাঁচা রাখা আছে। আমরা ওই পিছনে দেখতে পাচ্ছি একটা খাঁচা আছে, ওরকম একটা খাঁচা কেনার ইচ্ছা ছিল। এটা বলছে 4,000, এটা 3,000। এটা 4,000, ওটা 3,000 বলছে। এবার বলছে দাম আরও কমাবে। এদিকে আরও খাঁচা রয়েছে, রাস্তা খাঁচা। এটা কিন্তু ভালো, সাইজটা স্ট্যান্ডার্ড একদম। হ্যাঁ খুবই ভালো সাইজ। এটা 22 ইঞ্চি, এটা 20 ইঞ্চি। এটা বলছে 2100 হবে। আর একটা বললো 18 ইঞ্চি, সেটাও দেখাচ্ছি। এটা হচ্ছে 18 ইঞ্চি, 20 ইঞ্চি, 22 ইঞ্চি, 20 ইঞ্চি আছে। 20 এটা 3200 টাকা দাম আছে। এটা 3200। এটা আছে 2 রেড। এটা আছে আপনার 3000 টাকা। 3000? হ্যাঁ, এটা 2 ডে। এটার দাম আছে 3500 টাকা। এখানে আছে ছোট মাল, এই যে স্কোয়ার একখানা 2 রেডের আছে, এইটা আছে আপনার 3000। এটা আছে একটা ছোট 18, 14, 17 মাল, এটা আছে 2200 টাকা দাম। এই ফ্যান্সিগুলো? এটা ফ্যান্সিগুলো 950 টাকা দাম। এটা আপনার 550 টাকা দাম। 950 টাকা দাম। এই ছোট আছে 300 টাকা। আর এই ধর একটু যেগুলো স্টিলের না, এই হ্যাঁ আছে 450 টাকা, 400 টাকা, 150 টাকা। আমাদের 22 ইঞ্চিটা কেনা হয়ে গেছে এই খাঁচাটা। এটা সাধু মামা নিয়ে এখন চলে যাবে। আমরা এখন অ্যাকোরিয়ামের জায়গায় চলে এসেছি, এখানে প্রচুর মাছ। আর পেছনে এই দোকানটাতে টেট্রা আছে বিভিন্ন রঙের, দামগুলো করব। পাশে ফাইটারও আছে দেখতে পাচ্ছি, এখানে অ্যাঞ্জেল রয়েছে, এখানে মলি রয়েছে, এখানে রেড ক্যাপ রয়েছে। এই দেখো টেট্রাগুলো রং বেরঙের, কি সুন্দর লাগছে। ঠিক আছে, আর এখানে রয়েছে ফাইটার। এই ছোটোগুলোর দাম করলাম, এগুলো হচ্ছে 12 টাকা পিস, আর এই বড়গুলো হচ্ছে 20 টাকা পিস। বিভিন্ন রকমের ফাইটার আছে এখানে, বললো 300, 250, 200 বিভিন্ন রেঞ্জের ফাইটার। এইদিকে এটা পাতাবাহার গাছ, এটা অ্যাগ্লোনিমার ভ্যারাইটি। আচ্ছা, অ্যাগ্লোনিমার একটা ভ্যারাইটি। দাম বলছে এটা 100 টাকা। আর এই ব্যাম্বুগুলো কত করে আছে? ব্যাম্বু 200 আছে, 150 আছে, 100 আছে। 200, 150। এটা কি এমনি রেখে দেওয়া যাবে? জলে এরকম রাখবেন। এটা 200 করে। ঠিক আছে, ব্যাম্বুগুলো কিন্তু গাছ হয়েছে, আরো হবে না এটা থেকে? হ্যাঁ, গাছ বাড়াবে। যতগুলো গাছ আছে সবগুলোতে পাবে। সব কটা থেকে বেরোবে এখান থেকে? এই যেটা থেকে 3টে বেরিয়েছে, 4টে বেরিয়েছে, ওরকম একটা দাও না। এই যে আরেকটা 200 করে। এগুলো হচ্ছে সাকুলেন্ট বলছে, ক্যাকটাসের মতনই দেখতে। এগুলো 100 করে, এগুলো 100, ওগুলো হচ্ছে 150। তোমাদেরকেও চিয়ার্স। ঠিক আছে, আর গালিফ স্ট্রিটে আমি বেশি ভিডিও বানাবো না, কারণ এখানে না বেশিরভাগ দোকানে ভিডিও করতে দেয় না, ভিডিও করা অ্যালাউড না, অনেক কিছু বারণ, অনেক দোকানে বারণ করছে। তো যেটুকু পারছি তোমাদেরকে দেখাচ্ছি। আমরা এরপর কি পাখি কিনবো দেখছি। হাঁসটা তো কেনা হয়ে গেছে, পাখি এখনো কেনা হয়নি। আর মাছ একটু অ্যাঞ্জেল কেনার ইচ্ছা আছে, দেখি। আমি আর মন্টি এখানে দাঁড়িয়ে আছি, কারণ আমার সাথে একজন মিট করতে এসছে। বুঝতে পেরেছো কে এসছে? গালিফ স্ট্রিট আসলে এ তো চলেই আসে।
আর ওই যে আমি ওই এই ড্রেসটা পরেই এসেছিলাম আগের বারে, সেই ব্লগটার লিঙ্ক আমি আই বাটনে দেবো, তোমরা দেখতে পারো। মামা হচ্ছে ওইখানে যে মানে অ্যাঞ্জেল কিনছে, তাই তো? 60 টাকা পিস। আমরা এগুলো নিচ্ছি 4টে। আচ্ছা এই বড়গুলো কিরকম দাম? এই বড় সাইজের এইগুলো 600 টাকা জোড়া। 600 টাকা জোড়া, মানে 300 টাকা পিস। এই যে আপনি দেখে নিন, দেখুন এই 4টি হচ্ছে আমাদের কেনা হয়েছে, দেখতে পাচ্ছেন আশা করি। না না একই একসাথে। 60 টাকা পিস। আমরা এখানে দাঁড়িয়েছিলাম, আমার সাথে পরিচয় হলো আমার এক সাবস্ক্রাইবার দর্শকের। তোমার নাম হচ্ছে মেঘদূত। তুমি কি এখানে কিছু কিনতে এসেছো আজকে? হ্যাঁ, আমি এমনি বিজনেস করি। আচ্ছা, আর তুমি কি আমি কখনো মেসেজ করেছিলে? হ্যাঁ, মেসেজ করেছিলাম চিনেনের জন্য। আচ্ছা, তোমার সাথে দেখা হয়ে ভালো লাগলো। সবাই জানো যে আমি যাদের সাথে দেখা হয় যাদেরকে নিতে পছন্দ করি, কারণ আমাকে ভালো লাগে। পরে কি বলতো, এগুলোই স্মৃতি হিসেবে থেকে যায়। কিছু কিনতে লাগে না, এমনি ঘুরতেই আমার বেশি ভালো লাগে। এত রকম জিনিস, তবে কি বলতো এখন না একটু শুটিংটা কম, মানে শ্যুটটা কম করতে দেয় সব দোকানে, কেন সমস্যা? আশেপাশে ঘুরতে কম। হ্যাঁ, কিচ্ছু করতে দেয় না এখন, সেটাই। যাক, তুমি ভিডিওটা দেখো কিন্তু, আর কমেন্ট কিন্তু করতে হবে, তাদেরকে সাবস্ক্রাইব করো একদম। এই গাছটা হচ্ছে 3টে কালার হয় ফুলের। ফার্স্ট যখন ফোটে তখন হয় হোয়াইট, দেন যখন সূর্যের আলো পড়ে আস্তে আস্তে কালারটা চেঞ্জ হয়ে যায়, পিঙ্ক হয় ফার্স্টে, দেন ওটা এরকম রেডিশ পিঙ্ক ধরনের হয়ে যায়। গাছটার নাম হচ্ছে মধুমালতী। কাকু বললো, আমি জানতাম না। আমিও জানতাম না। আমি আর মন্টি এবার চলে এসেছি আইসক্রিম খেতে, গরমের মধ্যে আর পারা যাচ্ছে না। কি খাবি? মন্টি দেখেই যাচ্ছে, কিছু বলতে পারছি না। অনেক কিছু ডিসাইড করার পর আমি খাচ্ছি চকোবার সিম্পল। মন্টি কি খাচ্ছি? বাটারস্কচ। তো বাটারস্কচের কর্নেটো খাচ্ছে। আর তুই তো কিছু খাচ্ছিস না? ও ছাতা খাচ্ছে, ও খাবে না। ও আসলে গলায় কি জন্য, গলায় ঠান্ডা লেগে যাবে, গলা ব্যথা হয়ে যাবে, সেজন্য ও খাবে না। তো আমরা খেয়ে নিই। মাছ কেনা হয়ে গেছে, এই মাছ নিয়ে এখন বাড়ি যাচ্ছি। আর কিছু কেনা হবে না, কারণ মামার শরীর একটু খারাপ করছে। তো আমরা এখন বাড়ির দিকে এগোচ্ছি, কারণ এত রোদ। পাখি আরেকদিন কিনবো, তার জন্য তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। ঠিক আছে, তাও এসে সেজন্য সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো একটা ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, টাটা। আমরা অনেকক্ষণ ধরে হেঁটে বেড়াচ্ছি, একটু কোল্ড ড্রিঙ্ক খাওয়াবো ওকে। তোদের এলাকায় একটা কোল্ড ড্রিঙ্কের দোকান পাওয়া যায় না। ওই তো এলাকার আশেপাশে আমরা এখনো হেঁটে যাচ্ছি, অনেক দূর চলে এসেছি, গাড়ি ওই পিছনে অনেক দূরে। কোল্ড ড্রিঙ্কের দোকান খুঁজে পাচ্ছি না। মন্টি কি করবি? বাড়ি চলে যেতাম। বলছে এতক্ষণে বাড়ি চলে যেত। অবশেষে অনেক ঘুরে এইটুকু জোগাড় করতে পেরেছি, এই পুরো মার্কেট ঘুরে। চিয়ার্স, তোমাদেরকেও চিয়ার্স। এই যে মাছগুলো এতক্ষণ সিজন করতে দেওয়া ছিল, এখন খুলে এটা ছেড়ে দেওয়া হবে। আর অ্যাকোয়ারিয়ামটা তোমাদেরকে দেখাই, একটু নোংরা হয়ে গেছে, কিন্তু অনেক রকম রং বেরঙের টেট্রা আছে, দেখতে পাচ্ছ এদিকে। আর টাইগার আছে কয়েকটা, আর দুটো শিবরাম আছে। এখানে দুটো অ্যাঞ্জেল রয়েছে, এই একটা, এটা একটা। আরও 4টে অ্যাঞ্জেল আমরা এখান থেকে ছাড়বো। মোটরটা এই মুহূর্তে একটু বন্ধ করে রেখেছি, নাহলে তোমরা মোটরের আওয়াজটা পাবে। এক ঝাঁক, কি সুন্দর লাগে, এত রং বেরঙের। দারুণ। এই ছেড়ে দিয়েছে, দেখো নতুন অ্যাঞ্জেল আমাদের দুটো, এখানে দুটো। চলো টাটা। আমি আর হ্যাঁ বলছিলাম, ভুলে গেছি। হ্যাঁ, তুই খা না ওইভাবে।